এখন এভাবে সকল কাজ করতে হয়। এখন দেখানো হবে কিভাবে ক্যামেরা করতে হয়। ক্যামেরা করতে হলে প্রথমে এখানে ক্যামেরাতে সিলেক্ট করে সেখানে যেমন আমি একটি রুমের কি করব, এটা হয় নাই, এখন আবার সেজন্য ক্যামেরা আবার নিতে হবে, নিয়ে এখানে ক্লিক করে যে সাইড নেব সেদিকে ক্যামেরা ফোকাস ধরতে হবে। এইভাবে ধরে এখানে যদি রঙিন করতে হয়, রঙিন রিয়েলাইজেশন করলে হয়ে যাবে। তখন তারপরে এটা একটি ড্রয়িং রূপান্তরিত হবে। এখন একে যদি এডিট করতে হয়, এখানে রাইট বাটন টিপে রিনেমে ক্লিক করে লিখতে হবে এটা যে জায়গা রুম 2, এভাবে রিনেম করতে হবে, তাহলে সেকশন সেটা ক্যামেরাতে দেখা যাবে। এভাবে সকল কিছু যেমন ডাইনিং ক্যামেরাতে দেওয়া আছে, তারপর কিচেন দেওয়া আছে, তারপর স্ট্যাব দেওয়া আছে, এভাবে সকল কাজ করতে হয়। আবার এবারে এখান থেকে আবার 2Dতে আসতে হলে লেভেল 1-এ ক্লিক করলে 2Dতে চলে আসবে। এখন আমরা এখান থেকে কিভাবে সাইড দেখব, এখানে এলিভেশন বলে একটা কথা আছে, দেখা যাচ্ছে এলিভেশন ইস্ট সাইড, নর্থ সাউথ, নর্থ সাইড, সাউথ সাইড, ওয়েস্ট সাইড। এখন এখানে আমি সাইড দেখব, ইস্ট সাইডে এমন, নর্থে এমন, সাউথে এমন, ওয়েস্টে এমন। আমি যে কোনো এক সাইড নিয়ে কাজ করব। সাউথ সাইড এখানে, এখন এখানে নেই, সাউথ সাইডের কাজ করতে হবে। সাউথ সাইডে এসে আমাকে এখন এলিভেশন লেভেল বাড়াতে হবে। লেভেল বাড়াইতে হলে আমার কাজ ফার্স্টে এখানে সহজ উপায় করা যায়, সেটা হলো ফার্স্টে এখানে আমি সকল, এখানে আমার 2টা লেভেল আছে, একটা লেভেল ফার্স্টে সিলেক্ট করে কপি করতে হবে। কপি করে এখানে কপি টু ক্লিপবোর্ড ক্লিক করতে হবে। তার পেস্টের এখানে লিখে অ্যালাইন টু সিলেক্ট লেভেল ক্লিক করতে হবে। এখানে রয়েছে 2টা লেভেল, সিলেক্ট করে ওকে করলেই দ্বিতীয় লেভেলে চলে যাবে। দ্বিতীয় লেভেলে চলে গেল। এইভাবে ক্লিক করে কপি করে পেস্ট করে অ্যাঙ্গেল করে এবার লেভেল কোডটা 3, 4 এখন আরেকভাবে করা যায়। এখানে লেভেলে ক্লিক করতে হয়, লেভেল ক্লিক করে এখানে এতে দ্রুত আমি এখন দিতে পারি, যত বেশি তত আসবে। কিন্তু আমার এখানে অফসেট যদি 10 ফিট দিয়ে দিই, 10 ফিট পরে অটো অফসেট নিতে থাকবে। এখানে সেই জন্য পিক লাইনে ক্লিক করতে হবে। 1টা 2টা 3টা 1 2 3 5 5তলা পর্যন্ত দেখবো, সেজন্য 5টা লাইন করতেছি। এখন সেজন্য এখানে লাইনগুলো এডিট করা যাবে। 1 2 3 4 5 6 7
এখানে এখন সেই জন্য ফার্স্টে আমাকে কি করা লাগবে, আমাকে এখন এই ওয়ালগুলো তুলতে হবে, সেই জন্য করণীয় ফার্স্টে আমার কপি করা লাগবে। সেই জন্য গিয়ে সিলেক্ট, এখানে কপি করতে হলে ফার্স্টে আমাকে আমার কপি করতে হবে, সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে কপি করে এরকম ভাবে পেস্ট, কপি ফাইল করে পেস্ট ক্লিক করে লেগে না লাইট করে শিখবে তলা পর্যন্ত করবো আমি, শিখবে তলা পর্যন্ত সিলেক্ট করা থাকে, সিলেক্ট করতে হবে, তুলে দিতে হবে। এবার দেখা যাবে একটু সময় লাগবে, এখানে বেশি আমি 5 তলা পর্যন্ত তুলছিলাম, কিন্তু মানে সেই জায়গায় 1 2 3 4 5, এখন আমার এখানে তলাগুলোই লাগবে না, উইন্ডো লাগবে, সেই জন্য উইন্ডোগুলো কেটে দিচ্ছি, সিলেক্ট করে করে এভাবে কেটে দিলে যাবে। এভাবে লেভেল বাড়ানো যাবে, আপনি মনে করুন আরো যতটুকু খুশি তত লেভেল বাড়ানো যায়। এখন কাজ হলো, একটি কাজ করা যাবে, সেই কাজটা এখন হচ্ছে একে এখন 3D তে দেখলে কেমন লাগে, দেখলে একটি 5 তলা বিল্ডিং দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটি বিল্ডিং দেখা যাচ্ছে। সেকশন সর্বশেষ সেকশন করার পরে এমন দেখাবে, তারপরে এখান থেকে এখন যদি আমি 3D তে করতে চাই, এখন এমন দেখাবে চারিদিকে, এমন দেখাবে চারিদিকে, চারিদিকে এমন দেখাবে, এটা 3D। এখন একে যদি আমি প্ল্যান, এখন আমি শিটে করতে চাই, শিটে যে করতে হলে শিট, নিউ শিট, শিটে যে ওকে করে এবার এখান থেকে নিচে এভাবে বসাতে হবে, তারপরে এভাবে একটু একটু করে সাইড গুলো বসাতে হবে, each side west side, south side, west side, এইভাবে সকল গুলো শিটে বসাতে হয়। এইভাবে এখান থেকে সিলেক্ট করে এইভাবে একটু করে বসাতে হবে, এভাবে সাজিয়ে রাখতে হবে, এভাবে একটি শিট তৈরি হয়। সিলেকশন থেকে নিয়ে লেভেল 1 থেকে নিয়ে মনে করলে এখানে ডাইনিং এর স্পেসটাও নেওয়া যায়, এখান থেকে ডাইনিং স্পেসের শিটও নেওয়া গেল, এইভাবে টেনে নিতে হয়, এখান থেকে এইভাবে শিট তৈরি করা হয়। এখন আমরা
যদি আমরা ওয়ালের চারপাশে জুম এবং ওয়ালের পরিমাণ দিয়ে দিতে পারি একবারে, তো সব কিছু দেওয়া যাবে পরিমাণটা। ডাইমেনশনটা দেওয়ার জন্য প্রথমে আমাকে ডাইমেনশন দেওয়া থাকবে, সেখানে যে ওয়াল ফেস ইন্টার, এখানে ইন্ডিভিজুয়াল ফেস ছিল, এটাকে ইন্টার ওয়াল করে লিখবে। তারপরে অপশনে ক্লিক করে এখানে কিছু দেওয়া আছে ইন্টার সেকশন ওয়াল, ক্লিক করে ওকে, যে সাইডে ওয়ালে তার ক্লিক করে এভাবে এই সাইডে এইভাবে, এই সাইডে এইভাবে, এই সাইডে এভাবে সহজেই পরিমাপ করতে পারবেন। এখন পিডিএফ কিভাবে করতে হয় সেটা দেখানো হবে। পিডিএফ করতে হলে প্রথমে এই পিডিএফ এখানে যে প্রিন্ট ক্লিক করে প্রিন্ট ওকে করতে হবে। করলে এখানে পিডিএফ সিলেক্টর অপশন পাওয়া যাবে, কিন্তু আমার এখানে নেই। এই কারণে এখানে একটা পিডিএফ আসবে, আর এখানে সিলেক্ট ফাইল শিট নেম, এখানে এটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট ভিউ করতে হবে, সিলেক্ট করে যে কটা পেজ দেবেন এখানে ওকে করলেই হয়ে যাবে। এখানে ওকে করলে পিডিএফ হয়ে যাবে। রিভিট থেকে আমরা খুব সহজেই এস্টিমেট করতে পারি, খুব সহজেই। এখানে কোনো কিছু খাতায় লেখা লাগে না, এটা সহজে করা যায়। সেটার জন্য আমাদের প্রথমে ফার্স্টে স্ক্রল অ্যান্ড কোয়ান্টিটিসে রাইট বাটন ক্লিক করে নিউ স্ক্রলে ক্লিক করতে হবে। এখন আমরা বের করতে চাই ওয়ালের পরিমাণ। সেজন্য ওয়ালকে আমাদের ক্লিক করতে হবে, ক্লিক করে ওকে। অ্যান্ড ওয়ালের কি চাই সেটা আমাদের ডিপেন্ড করবে। ফার্স্টে আমরা এরিয়া অ্যাড করলাম, কস্ট অ্যাড করলাম, তারপরে ভলিউম অ্যাড করলাম। এখানে যা যা আমাদের প্রয়োজন সেগুলো অ্যাড করতে পারি। অ্যাড করার পরে মনে করলে আমরা রিমুভও করতে, যেমন আমার যদি এখন ভলিউম প্রয়োজন হয় তখন রিমুভ করতে পারলাম। আবার যদি ভলিউমের প্রয়োজন হয় তাহলে অ্যাড করলাম। ভলিউম উপরে রাখার দরকার, আমি উপরে রাখতে পারি, কস্ট নিচে লিখেছি। এভাবে আমরা খুব সহজেই ক্যালকুলেট ভ্যালু এখানে খুব সহজেই করতে পারি। এরিয়া এভাবে আমরা খুব সহজেই এস্টিমেট করতে পারি। এখানে কত সব কিছু বেরিয়ে এসছে। এখানে প্রপার্টিসের মধ্যে যে আরো ফিল্টারের কাজ করতে পারি, ফিল্টারের কাজ, শর্টিং, গ্রুপের ফরম্যাটিং, এভাবে সকল ধরনের কাজ করা যায় রিভিটের মাধ্যমে। এখন শেষ পর্যন্ত আজকে অনেকগুলো কমান্ড কাজ এবং 2D থেকে 3D তে কিভাবে যাওয়া যায় সব কাজ দেখানো হলো। আর আমাদের এটা এটাতে 2D দেখতে এমন লাগে,
দেখাচ্ছে এবং এটা অনেক ইজিলি ভাবে কাজ করা সম্ভব হয়েছে। টুডিটা 3D দেখতে কত খুব সহজেই 3D করা যাচ্ছে। খুব সহজেই 3D খুব সহজে 3D করে গেলাম। 2D থেকে আবার 3D থেকে আবার 2D তে ফিরে আসলাম। এভাবে আমরা রিপিটেড কাজ সম্পন্ন করে থাকি। ধন্যবাদ।